হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি। আজ তোমাদের সাথে আমি একটি আমার খুব প্রিয় কাজ সেটাই শেয়ার করব। সেটা হলো কিভাবে আমি শাকসবজি খাবার দাবার গুছিয়ে রাখি এই ছোট্ট ফ্রিজে। তাহলে সাথে থেকো আর দেখো আমি কি করে আমার ফ্রিজটা অর্গানাইজড করি। তো ফ্রেন্ডস, আজ আমি ফ্রিজটা ডিপ ক্লিন করেছি। আর দেখো সব এই জিনিসপত্রগুলো বাইরে আগে থেকেই বের করে রেখেছিলাম। তো এখন এগুলো স্টোর করব। প্রথমেই আমি এই সাইডের কর্নারগুলোতে আমার সব স্ট্রবেরি আর পাইনাপেল ক্রাশগুলো রেখে দিলাম। এগুলো দিয়ে আমি কেকসের কাজে লাগাই। রেখে দিলাম খেজুর। তো সব ধরনের ড্রাই ফ্রুটস যে হয় সেগুলো ফ্রিজে রাখলে অনেক বেশি দিন ভালো থাকে। তো আমরা সব ড্রাই ফ্রুটস এই বেশিরভাগটা ফ্রিজেই রেখে দিই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে মেয়োনিজ, পিনাট বাটার, ওয়ালনাট, ব্রেড এসব রেখে দিলাম। তো একে একে আমি সব কিছু এইভাবে অর্গানাইজড করে রাখি। তোমাদের সঙ্গে আমি কখনো শেয়ার করব আমি কি করে ফ্রিজটা ডিপ ক্লিন করি। তোমরা কখনো ফ্রিজ ক্লিন করলে অবশ্যই বেকিং সোডা আর ভিনিগার দিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করে নেবে। এতে যে কোনো ধরনের দুর্গন্ধ থাকলে সেটা চলে যাবে। এখন আমি সবার নিচের যে পার্টটা সেখানে রেখে দিচ্ছি ম্যাঙ্গো ক্যান্ডি আর আমার কিছু কেকসের পার্লস, এখানে রয়েছে ঘি আর কোল্ড ড্রিঙ্কস, এসব আমি এখানে রেখে দিলাম। তো ফ্রেন্ডস, আমার একটা পোর্শন কমপ্লিট হলো। তাহলে চলো যাওয়া যাক নেক্সট স্টেপে। তো এখানে দেখো ফ্রেন্ডস, অনেকগুলো ছোট ছোট প্লাস্টিকের জার দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু আমি অ্যাকচুয়ালি মিষ্টি যে আসে এখন বাড়িতে কন্টেনারগুলো, সেগুলোই আমি রিইউজ করছি। তো এগুলো একদম বিনা পয়সায়, মানে অনেক খাবার ইউজ করার জন্য খুবই ভালো হয় ফ্রিজে। তো দেখো আমি এগুলোতে কি কি রাখছি। তো এখানে আমি রেখে দিলাম আঙ্গুর। আর এটা ফ্রেন্ডস এখন আঙ্গুরের অফ সিজন, কিন্তু মেয়ে এটা দেখেছিল মার্কেটে, তো ও বলছে আমি জুস খাবো, তো আমাকে আনতেই হলো এই অফ সিজনেও। কিন্তু আমাদের এখানে বিধান মার্কেটে সারা বছরই পাওয়া যায়। আর এখানে দেখো ফ্রেন্ডস আমি রেখে দিচ্ছি পুদিনা পাতা। এটা প্রায় 1 মাস পুরোপুরি সতেজ থাকবে এইভাবে রাখার জন্য। তোমরা চাইলে ধনে পাতাও এভাবে এয়ারটাইট কন্টেনারে রাখতে পারো। আর এখানে ফ্রেন্ডস আমি বোটা ছাড়িয়ে দেখো লঙ্কাগুলো এভাবে স্টোর করি সব সময়। এতে লঙ্কা অনেক বেশি দিন ভালো থাকে আর নষ্টও হয় না। তো এখন আমি একে একে ফ্রিজে সব কিছু সাজিয়ে রাখছি। তো প্রথমে এখানে ডিমগুলো রেখে দিলাম। এরপরে আমার দেখো একটা ভিতরে স্টোরেজ কন্টেনার রাখলাম সব একে একে। আর ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলে রাখি, এখানে আমার দেখানো হয়নি, যেটা আমি আদা জিরে বাটা একবারে অনেকখানি করে বেটে রেখে দিই ফ্রিজে। তো যেটা আমার 3 থেকে 4 দিন চলে যায়। কারণ একটু একটু করে জিরে বাটলে সেটাতে ইলেকট্রিসিটিও অনেক বেশি লাগে আর মশলাটাও ভালো হয় না পিসাটা। তার জন্য আমি একবারে একটু বেশি করে মশলা করে ফ্রিজে রেখে দিই। আর এখন আমি, তোমরা দেখতেই পাচ্ছ, ভেজিটেবল কন্টেনারের মধ্যে রেখে সেটাকে স্টোর করে দিলাম। এখানে আছে আমার ক্রিম, যেগুলো আমি কেকসে ইউজ করি। আর এই পোর্শনটাতে তো দেখতেই পাচ্ছ কি কি রাখা আছে। আর ফ্রেন্ডস, ফ্রিজের একটা সাইড আমি অল্প খালি রাখি, যখন কোনো দুধ বা খাবার বেঁচে যায় সেগুলো রেখে দিই। এখানে কিছু আমি মশলা ঢেলে নিচ্ছি। ফ্রেন্ডস, এই ছোট্ট মশলার কন্টেনারগুলো অনেক বেশি কাজে লাগে, কারণ অল্প অল্প করে স্টোর করা হয় আর সামনেই পাওয়া যায় সব কিছু। এখানে আমি কিছু জিরে গুঁড়ো করে নিয়েছি, এগুলোকেও এই কন্টেনারের মধ্যে ঢেলে নিব। এইভাবে বাইরে থেকে আর জিরে গুঁড়ো কেনার কোনো প্রয়োজন পড়ে না। আর ফ্রেন্ডস, অনেক সময় ইলেকট্রিক চলে গেলেও এগুলো ভীষণ কাজে দেয়। তো তোমরাও এই টিপসগুলো ফলো করতে পারো। ফ্রেন্ডস, আমি এই কন্টেনারের লিঙ্কগুলো তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিব।
এখন আমি চলে এসেছি পুরো কিচেনটাকে ক্লিন করতে। দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা হয়ে আছে কিচেনটা। তো এখন আমি পুরো কিচেনটাকেও একটু ক্লিন করে নিব। তোমরা দেখবে ফ্রেন্ডস, যখন আমাদের ঘরবাড়ি পরিষ্কার থাকে তখন মনটাও সত্যি খুব ভালো লাগে। তো এখানে আমি সব বাসনগুলো একটু ক্লিন করে নিলাম, আর এখানে একটু লিকুইড ডিশওয়াশ দিয়ে আমি একটু ব্রাশের সাহায্যে এই পুরো সিঙ্কটাকে ক্লিন করে নিচ্ছি। আমি এখানে একটা ব্রাশ ব্যবহার করি, এতে সিঙ্ক অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। ফ্রেন্ডস, আমি এই ক্লিনিংয়ের কাজগুলো প্রায় সময় বিকেলবেলাতেই করে থাকি, কারণ বিকেলের সময়টা আমি একটু বেশি পাই। তো এগুলো আমি একদম গান চালিয়ে দিয়ে একদম খুব আনন্দ সহকারে এগুলো কাজ করে থাকি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রুমটাও ক্লিনিং করা হয়ে গেল। তো দেখো ক্লিনিং করার পরে কেমন লাগছে আমার কিচেনটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফ্রেন্ডস, একটা কমেন্ট অবশ্যই করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।